রাধা, রাধা গো আমার। কবি রাধাকে রাধা নামে সম্বোধন করছেন। হয়তো এই রাধা বৈষ্ণব পদাবলী রাধা হতে পারে, কিংবা হতে পারে শ্রীকৃষ্ণের রাধা, কিংবা হতে পারে কবির ব্যক্তিগত রাধা। রাধা স্নাত শ্রাবণ মাসের বুক ভাসালে তুমি। একটি মানবী নারীকে একটি প্রকৃতির সাথে জুড়ে দিয়ে শ্রাবণ মাসের সমস্ত বুকে ভাসিয়ে দেওয়া এটা নারী সত্তা, যার সাথে রাত গেল, যার সাথে ভোর এলো, এলো ভোরের বাহার বা সৌন্দর্য। সেই ভোর সারির ভাঁজ ভাঙল না, সকাল হলো তোমার। রাধা স্নাত রাত শেষে ভোরের আলো চোখে, ঘাস ফুলের মতো প্রিয়া, প্রিয়া আমার ভালো নন্দচন্দ্র মুখে। কবিতায় নন্দচন্দ্র শব্দটি তো বৈষ্ণব পদাবলী থেকে নিয়ে আসা। কবিতার প্রিয়াকে ঘাস ফুলের সাথে উপমা দিচ্ছেন, রাধা স্নাত ভোরের সাথে উপমা দিচ্ছেন, যার ভোর সারির ভাঁজ ভাঙল না। আলো নাচে আকাশ মেঘে, নদীর জলে ঢেউ, তোমার মতো আমার কত দেখিনি আর কেউ। একটা অদ্ভুত লাইন হয়েছে। আকাশে আলো নাচে, আকাশের মেঘে। সেই সময় প্রকৃতির যে রূপ ধরে, সেই রূপ নদীর জলে ঢেউ তোলার মতো রূপ, একটু উত্তাল, একটু মাতাল, পাগলাটে, খেপাটে। এবং ওই চিত্তটা হয়তো প্রেমিক সত্তার ভিতরে লুকিয়ে আছে, যা রাধারূপী মেঘ দেখে, আকাশের মেঘ যখন সমুদ্র দেখে। চুল ওড়ানো বাতাস আমি, তোমার ঠোঁটে ফুল, ভাসতে ভাসতে রাধা কিস্তি চিনছে রেজা কর। রাধা ভাসমান নৌকা হয়ে রেজা নামক কুলে এসে আছড়ে পড়ছে। অচেনারে ঘরে দেখো প্রিয়, চেনাচুরের বাড়ি। এলাইনটা বুঝতে একটু প্রবলেম হচ্ছে। সংসারের উঠোন হাঁটতে বাড়ছে পুলিশ ফাঁড়ি। হ্যাঁ, এখানে একটা আবহ পাওয়া যায়, যেমন দিবস হয়ে বহুরি কাউহি ডরবায়, রাতি ভইলে কামড়ও যায়, যেমন চর্যাপদে ছিল, কিংবা বৈষ্ণব পদাবলিতে ছিল যে আগে লোকগানটাকে বলি, মানে আমার শিওরে শাশুড়ি ঘুমায়, দুরন্ত নাগিনী পৈথানের ননদী শুয়ে, দুরন্ত ডাকিনী প্রাণ কোকিলারে এত রাতে কেন ডাক দিলে আমায়। এই গান। কিংবা বৈষ্ণব পদাবলীর ভিতরে রাধা যেমন করে সমস্ত কিছু ছেড়ে ছুটে ঘরের ভিতর থেকে, ঘরকে কইন বাহির, বাহির কইন পর, পরকে কইন আপন, আপন কইন পর। এরকম একটা আবহাওয়া এখানে তৈরি করা আছে। লোহা নহে কাস্তে নহে, সাগর হয়ে এসো। লোহা কাস্তে ধাতজ পদার্থ, সাগর হয়ে এসো, তোমার জন্য আমার হৃদয় জল পালঙ্কে বসো। লোহা কাস্তের ব্যবহারটা আমি ঠিক নিশ্চিত না কিনে ব্যবহার করেছে, আর ওই জায়গাটা বাকি কবিতাটা মানে ধরার মতো। বৈষ্ণব কবিতার একটা আবহাওয়া আছে। এখন তো মানে শ্রাবণ মাসে চলছে না, শ্রাবণের একটা আবহাওয়া আছে। সমস্ত মিলিয়ে মধ্যযুগীয় একটা কবিতার পরিবেশ, সুন্দর।